টু মাই চ্যানেল টু ইউ অল। আজকে আমি হেডফোন কীভাবে রিপেয়ার করতে হয় সেই জিনিসটি কায়দাটি দেখাবো। একটি মাইক্রোফোনওয়ালা হেডফোন যেটিতে কথা বলা যায়, তো তার জন্য আমাদের কী লাগবে, একটি পুরনো হেডফোন যেটি নষ্ট হয়ে গেছে, আর হেডফোনের জ্যাক তো অবশ্যই লাগবে, নাহলে রিপেয়ার করা যাবে না। আর যেটি লাগবে, একটি মাল্টিমিটার লাগবে, সোল্ডারিং আয়রন লাগবে, আর লাগবে আপনার একটি লাইটার। তো কী করতে হবে, মাল্টিমিটারটিকে সবার ফার্স্টে ডিপ মুডে আনতে হবে। কীভাবে চেক করছি একটু দেখবেন। ডিপ মুডে রেখে ফার্স্টে আমি এই তারটি ইউজ করব। এই তারটির কন্টিনিউটিগুলো ঠিক মতো আছে নাকি যেগুলো মেপে নিতে হবে। দেখুন, এরকম 4টে কালারের তার পাবেন, লাল, নীল, সবুজ আর গোল্ডেন। 4টে কালারের তার। গোল্ডেনটা সবসময় গ্রাউন্ড হবে। দেখুন, গোল্ডেনটা গ্রাউন্ড, গোল্ডেন কালার গ্রাউন্ড। সবুজটা দেখি কিসে আছে। সবুজটা স্পিকারে আছে। গ্রাউন্ডটাকে আমি বেন্ড করে নিচু করে দিলাম। সবুজটি স্পিকারে। নীলটি দেখি, নীলটিও আশা করি স্পিকারেই। নীলটিও স্পিকারে, তার মানে লালটি হবে মাইকে। তো স্পিকারে, মাইকের, তার মানে মাইকের লালটি যদি হয়, লালটি হবে মাইকের পয়েন্টটা তাহলে হবে লাস্ট থেকে এক ঘর আগে, এই যে এই জায়গাতে। ঠিক আছে, তো এটা মেপে নিলাম। আর এবার মাপতে হবে আমাদের হেডফোন ফার্স্টে মাপতে হবে হেডফোনের সমস্ত স্পিকারের আদৌ ঠিক আছে নাকি মাইকটা ঠিক আছে সেগুলো মাপতে হবে। হেডফোনের আমি দেখেছিলাম আর আগের একটি ভিডিওতে কী করে মাপতে হয়, কী করে বুঝতে হয়। তো এখানেও সেম ব্যাপার আছে, দেখুন এখানেও সেম। গোল্ডেন, রেড, ব্লু, গ্রিন। গোল্ডেনটি স্বাভাবিকভাবে আপনার গ্রাউন্ড। কালারগুলি দেখে নিতে হবে। গোল্ডেনটিকে আমি ধরলাম, ধরে এখন মিটারটার দিকে ভালো করে খেয়াল করুন, কারণ এখানে ভ্যালুগুলো দেখে আমাদের বুঝতে হবে। এখানে কত দেখাচ্ছে 34, 33, তার মানে এটি একটি স্পিকারের লাইন। এখন কত দেখাচ্ছে, এখন দেখাচ্ছে 1130, তার মানে এটি মাইকের লাইন। তার মানে মাইকটি ইন্ডিকেট করছে কি কালার, রেড কালার মাইকটি ইন্ডিকেট করছে। আর তার মানে বাকি দুটো হবে স্পিকারের, কনফার্ম। দেখুন 34 স্পিকার, 35, ওই 36, তার মানে দুটো স্পিকারই ঠিক আছে আর মাইকটাও ঠিক আছে। তো আমরা দেখে নিলাম। তো এখন কি করব, এখানে যেমনভাবে অ্যারেঞ্জমেন্টে আছে আমরা সেই অ্যারেঞ্জমেন্টেই ওই তারের সাথে এই তারের মাথাগুলিকে সেট করব, যাতে না করে আমাদের কোনো সমস্যা হয়। তার আগে আমি যেটা বলেছিলাম আপনাদের, যে মাথাগুলিকে হালকা করে পুড়িয়ে নিতে। তো যাই হোক, আমি আপনাদের আবার দেখাচ্ছি কী করে। মাইনিউটলি দেখবেন প্লিজ জায়গাটিকে কীভাবে করতে হয়। দেখুন, আমি মাথাগুলিকে কেটে ফেলছি। দেখুন, মাথাগুলিকে কেটে ফেলেছি তাদের। এখন কি করব, একটি লাইটার নিয়ে মাথাগুলিকে হালকা করে পুড়িয়ে দেবো। তার মানে উপরের যে সিনথেটিক ফাইবারগুলো আছে সেগুলো উঠে যাবে। দেখুন, নিচে। এবার কি করতে হবে, ব্লেড দিয়ে মাথাগুলিকে ঘষে পরিষ্কার করে নিতে হবে বোথ সাইড।
যতটা পারবেন। করে নেওয়া হয়ে গেছে, এবার কালারগুলো দেখাই যাচ্ছে পরিষ্কার এখানে। এবার এখানে যেভাবে বের করা হয়েছিল ঠিক হেডফোনের তারে সেভাবে জিনিসগুলোকে আমাদের সেট করতে হবে। দেখুন এটি গোল্ডেনের সাথে গোল্ডেন, দেন রেডের সাথে রেড, একটি সময় সাপেক্ষ কাজ ঠিকই। দেন গ্রিনের সাথে গ্রিন, আমি কালারগুলো বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি স্পিকারের লাইনগুলো বলতে পারতাম, গুলিয়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য আমি বলিনি। ভ্যালু যাতে আপনাদের বুঝতে হবে স্পিকারের অবস্থা কেমন। 35 থেকে 35 অ্যাভাব হলে স্পিকার মানতে হবে ভালো মতো বা ভালো আছে, বা 35 নিচে চলে গেলে বুঝতে হবে যে স্পিকারের মানে এবিলিটি খুব কম, আওয়াজ খুব আসতে হবে। আর আর মাইকেরও সেরকম 1000-এর উপরে হলে বা 1100-1200 হলে মাইকে মোটামুটি ভালোই আছে, তার কমে হলে মাইকের অবস্থা খুব খারাপ। তখন আমরা এটাকে সোল্ডারিং করে নেবো। দেখুন আমরা এটিকে পুরো সোল্ডারিং করে নিয়েছি, 1 2 3 4 4টে তার সোল্ডারিং করে নিয়েছি আমি। তো হ্যাঁ, আপনাদের এই বিষয়ে একটা কথা বলে রাখি, মানে খুব গুরুত্বপূর্ণ যে কথাটি হচ্ছে যে দেখবেন, আপনারা হয়তো জেনে থাকবেন, যে জেনে না থাকলেও জেনে নিন এখন, যে স্যামসাং হেডফোনের ক্ষেত্রে বেসটি থাকে মানে গ্রাউন্ডটি থাকে একদম নিচে, তারপরে থাকে মাইক, তারপরে থাকে দুটো স্পিকার, ঠিক আছে। নোকিয়ার ক্ষেত্রে দুটো স্পিকার সেমই থাকে, একদম উপরেরটা আর পরেরটা, কিন্তু নোকিয়ার কিছু হেডফোনের ক্ষেত্রে মাইকটি থাকে একদম নিচে, গ্রাউন্ডটি থাকে ঠিক তার উপরে, ঠিক আছে। তো আপনারা যদি গ্রাউন্ড মিলিয়ে মাইক মিলিয়ে আর স্পিকারগুলো অ্যাজ ইউজুয়াল মিলিয়ে যদি হেডফোন এরকমভাবে রিপেয়ার করেন, তো নোকিয়ার হেড কিছু ফোনে ঢোকালে ইনসার্ট করলে সেখানে শো করবে অ্যাক্সেসরি ইজ নট সাপোর্টেড, ঠিক আছে। তো তখন এটা দেখে ভয় পেয়ে যাওয়ার মতো কোনো কারণই নেই। আর আপনি এটাও মনে করবেন না যে আপনি যেটা তৈরি করেছেন সেটি হয়তো হয়নি, ঠিক আছে। কিন্তু সেই জিনিসটি যদি আমরা স্যামসাংয়ে দেখান তখন দেখাবে সাপোর্টেড। তো নোকিয়ার ক্ষেত্রে সাপোর্টেড করতে গেলে কী করতে হবে, আপনার হেডফোনের গ্রাউন্ড তার, ভালো করে শুনবেন, খুব মন দিয়ে শুনবেন, আপনার হেডফোনের গ্রাউন্ড তার আর হেডফোনের যে জ্যাক তার যে মাইক যে জায়গাটা চিহ্নিত করেছিলেন সেটির সাথে সোল্ডারিং করুন, ঠিক আছে। আর হেডফোনের মাইক আর জ্যাকের গ্রাউন্ড যেটি চিহ্নিত করেছেন সেটার সাথে সোল্ডারিং করুন, করে এবার নোকিয়ার ফোনে ইনসার্ট করুন। আই এম 100% শিওর হেডফোন কানেক্টেড দেখাবে, ঠিক আছে। তো এটিকে এখন এভাবে তো রাখা যাবে না, এটিকে আমরা একটা কভার দিয়ে জাস্ট টেপ দিয়ে পেঁচিয়ে নেবো যাতে দেখতে সুন্দর লাগে। তো হট গ্লু ইউজ করবো আমি। তো আমি এটিকে আইসোলেট করে দিয়েছি, দেখুন এই দুটি তার, এই যে হেডফোনটি, এটিকে আইসোলেট করে দিয়েছি। তো এখন আসুন দেখা যাক যে চেক করার পালা। এই হচ্ছে আমার নোকিয়ার ফোন, দেখতেই পাচ্ছেন। দেখুন, তো এখন আমি এই যে সেই জ্যাকটিকে হেডফোন পোর্টে ইনসার্ট করবো। লক্ষ্য করবেন কি দেখায়, হেডফোন কানেক্টেড দেখাচ্ছে, আমি বলেছিলাম দেখায়। তো এখন আমরা একটি গান ছেড়ে দেখবো, এই গানটাই ছাড়ি, ঠিক আছে। তো ভলিউমটি ফুল করছি আপনাদের শোনার জন্য, তো নিচেই রাখলাম এটিকে যাতে আপনাদের শোনাতে পারি। দেখুন এই দুটি হেডফোন, আমি এই বুমটিকে এটি হাতে রাখছি, এটাকে চোখে তো মনের ছবি লিখে
লিখেছে কবিতা। তো এইবার মিকটি কাজ করছে নাকি তা দেখানোর জন্য আমি করবো, হেডফোনটিকে সামনে তুলছি আর আমি সাইডে মিকের এই বোতামটিকে টিপলে গানটি পজ হয়ে যাবে, এই যে এটি পজ হয়ে যাবে, ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন পজ হয়ে গেল। আবার ছাড়লাম, পজ হয়ে গেল। তার মানে আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ারের মাধ্যমে সবার মধ্যে ছড়িয়ে দিন। আর আমি এইভাবেই নিত্য নতুন ডেলি আপনাদের সমস্যার বিভিন্ন রকম ভিডিও দিয়ে যেতে থাকবো। আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে ভবিষ্যতে আমি এরকম আরও ভিডিও দিয়ে দিতে পারি যেগুলো আপনাদের খুবই উপকারে লাগবে। হ্যাঁ, তার কারণ কেননা এখন খুব সাধারণ হেডফোনেরও দাম একটি সাধারণ যদি হেডফোন কিনতে যান সেখানেও আপনাদের বাজারে বর্তমান যে মার্কেটের দাম তাও মিনিমাম 150 থেকে 200 টাকা দাম পড়েই যায়। আর ব্র্যান্ডেড হেডফোনের কথা তো আসছেই না আমি। তো সেই এখন এই দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে আপনাদের ঘরে বসে যদি সামান্য টুকটাক কাজের মাধ্যমে যদি নিজেদের সমস্যাগুলোকে সমাধান করতে পারেন তাতে আপনাদেরই মঙ্গল। তো আমি শুধুমাত্র আপনাদের সাহায্য করার জন্য এই চ্যানেলটি খুলেছি টুকটাক। তো কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তো আজ তবে এটুকু থাক, আমি নেক্সট দিন অন্য একটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে।